প্রবেশ নিষেধ থাকার কারণে আমরা এখানে প্রবেশ করতে পারলাম না। আমরা দেখব অন্য কোনোভাবে দেখানো যায় কিনা আপনাদেরকে। এই ভিউটা নেই, এই যে ভিউ আসতেছে না সামলাইনের জন্য বৃষ্টি দ্বারা। জিনিসটা খুবই দৃষ্টিনন্দন হবে, আমরা সেটা তো দেখেই বুঝতে পারতেছি। কাজের অগ্রগতি অনেক ভালো এবং অনেক ভালো হচ্ছে। ভিতরে যেতে পারি। অবশ্য এটা ছিল একটা রেস্ট্রিক্টেড এলাকা, তো আপনাদের জন্য দেখাইতে পারলাম না। তারপর ছিল একটু দেখাই। দেখাতে পারবি না, আমরা শুধু একটু ফুটেজ নিয়ে চলে আসবো। আর সামনে যাই। এখানে কাজ চলতেছে। খুব বড় আকারে কাজ চলতেছে কি। চলো লেটস গো। ভাই গায়ের তো 2 মাসেরও বেশি। ভাই গায়ের তো 2 মাসেরও বেশি। কি? হ্যাঁ, তার বেশি। এটা চালু হবে কবে মামা? আমরা অনেকটা দূর চলে আসছি আপনাদের জন্য। আমার ফ্রেন্ড ইনফরমেশনের জন্য পিছনে আসছেও। হেঁটে হেঁটে ভিডিও করতেছি, কিছুটা স্লো হবে, সো ডোন্ট মাইন্ড। এটা হচ্ছে রূপসা নদী, চলে আসছি। সামনে হচ্ছে পাইলিংয়ের কাজটা চলছে। আমরা সামনে কি যেতে পারবো অবশ্য জানি না, দেখা যাক কতদূর যাওয়া যায়। কনস্ট্রাকশনের কাজ। ভাই ওই মাথা পর্যন্ত কি যাওয়া যাবে? ওই মাথা পর্যন্ত ভিতরে দিয়ে যাওয়া যাবে না? ভাই ওই জায়গায় তো ঢুকতে দেবে না? বারণ আছে ওদের? হ্যাঁ, মানে ওদের নিষেধাজ্ঞা আছে তাই? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ও আচ্ছা, ঠিক আছে। আজকে আকাশের ভিউটা একটু দেখাই। জোশ, এক কথা অসাধারণ। হ্যাঁ, এটা হচ্ছে, আসো অ্যাজ মাচ পসিবল। তো সর্বাঙ্গীনভাবে চেষ্টা করলাম রূপসা ব্রিজের, রূপসা রেল ব্রিজের আদ্যপান্ত দেখানোর জন্য। আশা করছি অনেকেই সন্তুষ্ট হয়েছেন। এটা হচ্ছে রূপসার শুরু থেকে রূপসা রেল স্টেশন যেখানে হবে মূলত, সেখান থেকে এখান অবধি আপনাদের দেখালাম।
এখন ভাটার সময় চলতেছে, দূর থেকে ভাটার পানিটা দেখতে অনেকটা হিংস্র লাগে, হিংস্র। যত দূরে আসছি এর থেকে বেশি যাওয়াটা সম্ভব না, কারণ এখানে অনেক কাদা, পড়ে যেতে পারি, অনেকটাই কাদা, অনেকটাই কাদা। তারপরে কি চেষ্টা করব, মনে হয় না যাওয়াটা উচিত হবে, কারণ অনেকটা স্লিপার। এটা হচ্ছে রূপসা নদীর ওপারের কাজ, ওইখানে ওপারের কাজ এটা। আর হচ্ছে এপারে যে পিলারের কনস্ট্রাকশনের কাজগুলো চলছে, বিধায় এখানে দেখা যাচ্ছে ছোট্ট একটা ব্রিজের মতো দেখা যাচ্ছে, কিন্তু আদতে এটা থাকবে না, কারণ মূল পাইলিং যে ব্রিজটা সেটা হবে এরকম। এই যে এটা হচ্ছে মূল ব্রিজ, এখান থেকে কোনো কাজ আর মানে ভাঙাচুরা নাই। যেমন এটা ভাঙার সম্ভাবনা অবশ্যই আছে, সম্ভাবনা বলতে এটা অবশ্যই ভাঙবে। এটা ভেঙে পিলারের পাইলিংগুলো হয়ে গেলে কাজটা সমাপ্ত। এখানে বিশাল এক কর্মযোগ্য, যারা আসবেন খালি চোখে দেখবেন, তারা এইখানের মানে কনস্ট্রাকশনের ভিডিও দেখতে যারা পছন্দ করেন কেবল, বা উন্নয়নমুখী কাজ দেখতে যারা পছন্দ করেন, তাদের কাছে খুবই আনন্দ লাগবে যে খুলনায় এত বড় সড়ো কাজ এত দ্রুত বেগে এগিয়ে যাচ্ছে। আমরা পরবর্তীতে চেষ্টা করব কর্তৃপক্ষের কাছে অনুমতি নিয়ে কর্মযজ্ঞের ভিতরের কিছু ফুটেজ আপনাদেরকে দেখানোর জন্য। থ্যাংক ইউ। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকুন। আজকের আকাশটা কিন্তু গর্জিয়াস, তাই না? ও মাই গড, রংধনুর একটা ছায়া আছে কিন্তু আসলে এটা রংধনু না, তবে এলিয়েন টাইপের মনে হচ্ছে।